সুরমা নদী সিলেটবাসীর বুক ভরা দীর্ঘশ্বাসের নাম। বর্ষা নামলেই ডুবে যাওয়া সড়ক, ঘরবন্দি মানুষ আর থমকে যাওয়া জনজীবন। সুরমা যেন সিলেটের এমন দুঃখের প্রতিচ্ছবি। বছরের পর বছর এই জনপদের মানুষের কষ্ট লাঘবে এগিয়ে আসেনি কেউ। তবে দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো আজ। সুরমাকে জলাবদ্ধতার অভিশাপ থেকে মুক্তি দিতে সিলেট সফরে প্রধানমন্ত্রী তারেক রহমান। সুরমার চাঁদনী ঘাটে তাই এক অন্যরকম দৃশ্য। বৈরী আবহাওয়া মাথায় নিয়ে প্রধানমন্ত্রী তারেক রহমান উদ্বোধন করলেন নদী সুরক্ষা ও জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ। পরে সিলেট সিটি কর্পোরেশনের সুধী সমাবেশে অংশ নেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী শুধু বক্তব্য দেননি, বরং মানুষের হৃদয়ে আশার বীজ বুনেছেন, দিয়েছেন উন্নয়ন আর প্রান্তিক মানুষের পাশে থাকার অঙ্গীকার। অবশ্যই রাস্তার উন্নয়ন, আমরা রাস্তার ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন করব, কিন্তু রেলটাকে আমরা ডেভেলপ করতে চাই। যে আপনারা নিশ্চয়ই ইন্টারেস্টেড হবেন যে ঢাকা সিলেট বা সিলেট ঢাকার রেল ব্যবস্থা উন্নত হচ্ছে। আমরা চেষ্টা করছি এই ব্যাপারে, ইনশাল্লাহ এ ব্যাপারে আমরা চেষ্টা করছি যে ডবল লাইন কিভাবে করা যায়, ডাবল লাইনের মাধ্যমে এই সমস্যাটার সমাধান করা যায়, দ্রুততর করা যায় ঢাকা সিলেট বা সিলেট ঢাকা রেলওয়ের ব্যবস্থা। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে নদী রক্ষায় সচেতন হওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী। যে সুরমা নদীতে বিভিন্ন পলিথিন থেকে আরম্ভ করে, প্লাস্টিক থেকে আরম্ভ করে, টিন থেকে পড়তে পড়তে যে স্তরটা জমা হয়েছে বেশ পুরু হয়ে গিয়েছে। এইভাবে যদি সবগুলো নদী বিষাক্ত হতে থাকে তাহলে একটা অসম্ভব ভয়াবহ পরিস্থিতিকে আমরা সকালে ধাবিত হচ্ছি। কাজেই এই বিষয়ে আমাদের মানুষকে সচেতন করতে হবে। চাঁদনী ঘাটে তাই আজ শুধু একটি প্রকল্পের উদ্বোধন হয়নি, সূচনা হয়েছে নতুন স্বপ্নযাত্রারও। আর তাতে হালকা হয়েছে সিলেটবাসীর বুকে জমানো দীর্ঘশ্বাস। সুরমার এই ঢেউ আজ যেন শুধু পানি নয়, বয়ে নিয়ে যাচ্ছে বহু বছরের জমানো কষ্ট, জলাবদ্ধতার নীরব কান্না আর এই চাঁদনী ঘাট এলাকার মানুষের দীর্ঘ অপেক্ষা। আর এই পরিবর্তনের সূচনা, সম্ভাবনার ভিত্তি পেল প্রধানমন্ত্রী তারেক রহমানের হাত ধরে, যেখানে দীর্ঘশ্বাস পেরিয়ে জন্ম নিল স্বস্তি আর আশার এক নতুন অধ্যায়। এর আগে হজরত শাহজালালের মাজার জিয়ারত করেন প্রধানমন্ত্রী। পরে বাসিয়াখালী নদী পুনঃখনন কাজের উদ্বোধনও করেন তারেক রহমান। জাকারিয়া আহমেদ, স্টার নিউজ, সিলেট।